বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল ঘরোয়া টোটকাতে স্বাগতম। আলোচনার বিষয় শিশুর নাক ডাকার সমস্যা এবং তার চিকিৎসা। বাচ্চার নাক ডাকার অসুখের সঠিক চিকিৎসা না করালে পড়াশোনার ফল খারাপ হওয়া থেকে শুরু করে মারাত্মক নিউমোনিয়া পর্যন্ত হতে পারে। সেই সঙ্গে ঘুমের সময় মুখ বন্ধ না হওয়ায় শ্বাস প্রশ্বাসে কষ্ট, বারবার সর্দি কাশি হওয়া, খেতে অসুবিধে, গলা শুকিয়ে যাওয়ার মতো নানা রকম সমস্যা দেখা দেয়। পরীক্ষা করলে দেখা যায় যে এদের নাকের পিছনে বেড়ে ওঠা অ্যাডিনয়েড গ্ল্যান্ড এই সমস্ত সমস্যার মূল কারণ। বিস্তারিত আসবো তার আগে ছোট্ট একটি বিরতি। বন্ধুরা, ঘরোয়া টোটকা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আর দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি। বিরতির পর ফিরে এলাম। বাচ্চারা কেন নাক ডাকে? এক কথায় বলতে গেলে সিকিউরিটি গার্ডের কাজ করে এই অ্যাডিনয়েড গ্ল্যান্ড। নাকের পেছনে এবং গলার আগে থাকা লিম্ফ টিস্যু দিয়ে তৈরি অ্যাডিনয়েড বিভিন্ন জীবাণুর হাত থেকে শ্বাসনালী ও ফুসফুসকে রক্ষা করে, অনেকটা টনসিলের মতোই। তবে এই গ্ল্যান্ডের উপকারিতা থাকে বাচ্চার বছর 5 বয়স পর্যন্ত। তারপর অ্যাডিনয়েডের আর কিছু করার থাকে না বলে গ্রন্থিটি ক্রমশ ছোট হয়ে যায়। অনেক সময় অনেক শিশুর অ্যাডিনয়েড জন্মের সময় থেকেই আকারে কিছুটা বড় থাকে, আবার অনেকের সংক্রমণের জন্য বা অন্য কারণে অ্যাডিনয়েড বড় হয়ে যেতে পারে, আর তখনই শুরু হয় নানা শারীরিক সমস্যা। অনেক সময় আবার শিশু বড় হওয়ার সময় এই গ্রন্থিটি বাড়তে শুরু করে, ফলস্বরূপ শ্বাস প্রশ্বাসে অসুবিধা সহ নানা রকম অসুখের সূত্রপাত হতে পারে। এবার আসছি চিকিৎসা। 1 নম্বর, উপসর্গ দেখলে প্রথমে চিকিৎসকের পরামর্শ নিন। সাধারণত প্রথমে এক্স-রে করে দেখা হয়, এরপর সমস্যা বুঝলে ন্যাজাল এন্ডোস্কোপের সাহায্যে অ্যাডিনয়েড গ্রন্থিটিকে পরীক্ষা করা হয়। প্রয়োজন হলে বিশেষ সিটি স্ক্যানের দরকার হতে পারে। 2 নম্বর, প্রাথমিক অবস্থায় ধরা পড়লে ওষুধ ও ন্যাজাল স্প্রে দিয়ে চিকিৎসা করা হয়। তবে অ্যাডিনয়েড বেড়ে গেলে আর সমস্যা বেড়ে চললে তার একমাত্র উপায় সার্জারি করে এটি বাদ দেওয়া। 3 নম্বর, এতদিন পর্যন্ত অ্যাডিনোটনসিলেক্টমি নামক সার্জারি ছাড়া এই অসুখ সারানোর কোনো উপায় ছিল না। এই পদ্ধতিতে বেড়ে ওঠা টিস্যু বাদ দেওয়া হলেও প্রচুর ব্লাড লস হতো, ফলে অনেক বাবা মা ভরসা পান না, বাধ্য হয়ে রোগ পুষে রাখেন। তবে এখন আর সেই সমস্যা। একটা সমীক্ষায় দেখা গেছে যেসব শিশুর অ্যাডিনয়েড বাড়ার সঙ্গে সঙ্গে ADHD থাকে, এই চিকিৎসার পর সেটাও নিয়ন্ত্রণে চলে আসে। সুতরাং দেরি না করে চিকিৎসা করান, বাচ্চা ভালো থাকবে। বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্ত। আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে সেটাও জানাবেন। আর যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদের উপকারে সাহায্য করুন। এখনকার মতো বিদায় নিচ্ছি। নমস্কার।